সিদ্ধি, এদের যত্ন নেওয়াও দরকার। তো আমার বাড়িতে ককটেল প্রায় মারা গিয়েছিল গরমকালে, তো এখন আপাতত এই 3 জোড়া মতো পড়েছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন ঘন্টিটি দাবিয়ে দিও। আর প্লিজ ওই ভিডিওটা যদি আপনারা পারেন তো একটু ওয়াচ করতে পারেন, কারণ আমি বলেই দিয়েছি আপনাদেরকে পাখি আমি কীভাবে করবো। তো মেন উদ্দেশ্য আমার এই ভিডিওটা ককটেলের কোনো সম্বন্ধে ছিল না, ভিডিও ওয়াচের সম্বন্ধে ছিল। চলো টাটা, বাই বাই, আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন ঘন্টিটি দাবিয়ে দিও।